with হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা শিখতে যাচ্ছি এমন কিছু সহজ ইংরেজি শব্দ এবং বাক্য যেগুলো আমরা কেবল কথা বলতে শিখছে এমন বাচ্চা থেকে শুরু করে সকল বয়সী বাচ্চাদের সাথেই বাসায় অনুশীলন করতে পারবো। তো চলুন শুরু করা যাক। শুভ সকাল, গুড মর্নিং। তুমি কেমন আছো? হাউ আর ইউ? আমি ভালো আছি, আই এম ফাইন। দরজাটি বন্ধ করো, ক্লোজ দ্য ডোর। দরজাটা খোলো, ওপেন দ্য ডোর। নিশ্চয়, অফকোর্স। ঠিক আছে, ওকে। কিছু মনে করো না, নেভার মাইন্ড। চেঁচামেচি করো না, ডোন্ট মেক আ নয়েজ। কলটি রিসিভ করো, পিক আপ দ্য কল। ঘরটা পরিষ্কার করো, ক্লিন দ্য রুম। দেরি হয়ে গেল, ইটস লেট। জোরে বলো, স্পিক লাউডলি। পরে দেখা হবে, সি ইউ লেটার। ভেতরে আসো, কাম ইন। বেরিয়ে যাও, গেট আউট। কথা বলা বন্ধ করো, স্টপ টকিং। দাঁড়াও, স্ট্যান্ড আপ। বসো, সিট ডাউন। চিন্তা করো না, ডোন্ট ওরি। আমাকে স্পর্শ করো না, ডোন্ট টাচ মি। লাইট বন্ধ করো, টার্ন অফ দ্য লাইট। লাইটটি জ্বালাও, সুইচ অন দ্য লাইট। একটু অপেক্ষা করো, ওয়েট আ মিনিট। চুপ করো, বি কোয়াইট। তৈরি হও, গেট রেডি। আমাকে কল করো না, ডোন্ট কল মি। For more updates, subscribe our channel. Thanks for watching.